জানো আমার কান্নাটা তোমার জন্য ছিল কিনা জানি না, তবে তোমার কথা অনেক মনে পড়তো। যদিও জানবে না কোনোদিন, না জানাই থাক, তাতে কি সেটাও জানতে না আমি তোকে কতটা ভালোবাসতাম। আমার কান্নাকে ছাপিয়ে হেসে চলেছিল অন্য কারোর জন্য বা অন্য কারোর সাথে। অনেক কষ্টে ছিলাম জানো, মেনে নিয়েছি, গুছিয়ে নিয়েছেন। আমি চাই তুমি সবটা সময় হাসো, কিন্তু তোমার হাসি আমার কষ্ট দেয়, কারণ সেই হাসিটা যে আমার জন্য না অন্য কারোর জন্য। তাই তো এই কারণে তো চলে গিয়েছিল, কারণ আমার থেকে ভালো বেটার ছেলে পাবে, অনেক ধনী ঘরের ছেলে পাবে। আমি তো একটা ফকিরের বাচ্চা, তোমাকে ভালোবেসে প্রতিদিন কেউ তোমার খোঁজ নিচ্ছে, তোমার কেয়ার করছে, বারবার তোমাকে ডিস্টার্ব করছে। কিছু কথা কি জানো পাগলি, কেউ একজন তোমাকে ভালোবেসে প্রতিনিয়ত তোমাকে বলে যাচ্ছে কেমন আছো, খেয়েছো কিনা, ঠিক মতো ঘুমাচ্ছ কিনা, প্রতিদিন প্রতিনিয়ত তোমার খোঁজ করে যাচ্ছে, তোমার কেয়ার করছে। তুমি তার কোনো কথারই মূল্য দিচ্ছ না, তাকে অবহেলা করেই যাচ্ছ, একের পর এক অপমান করেই যাচ্ছ প্রতিনিয়ত। ছেলেটা রাত ভর চোখ লাল করে কেঁদে কেঁদেও তোমার খোঁজ নিয়েই যাচ্ছে। তুমি হয়তো ভাববে এত কষ্ট দেওয়ার পরও সে তোমাকে ভোলেনি, সে তোমাকে ছেড়ে যাচ্ছে না, তাই প্রতিনিয়ত প্রতিটা সময় তাকে অপমান অবহেলা করেই যাচ্ছ। কিন্তু প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিনে সব শেষ। ছেলেটা আর কত অপেক্ষা করবে, আর কত ধৈর্য ধরবে, সব কিছুরই তো একটা শেষ আছে। দেখবে চতুর্থ দিন সে তোমার কোনো খোঁজ নিচ্ছে না, তুমি অবাক হয়ে যাবে। তারপর ছেলেটা খোঁজ নিচ্ছে না কেন, তার খবর নেওয়ার চেষ্টা করবে। দেখবে ছেলেটা হয়তো একেবারে না ফেরা দেশে চলে গেছে, আর না হয় আর পাঁচটা বাজার ছেলের সাথে মিশে খারাপ, আর না হয় স্বাভাবিকভাবে জীবনযাপন করছে, বন্ধু বান্ধব আড্ডা পড়াশোনা সব কিছুর সাথে নিজেকে মিশিয়ে নিয়েছে। তোমার কথা সে এখন ভুলে গিয়েছে। যে মানুষটা প্রতিনিয়ত তার খাওয়ার আগে তোমাকে জিজ্ঞাসা করতে খেয়েছো কিনা,